দিগ্জয়ী দিগ্গজ বীর পণ্ডিত ব্রজধামে যেন রণমদে মত্ত দন্তী পঙ্কজ বনে নামে অশ্বমুণ্ডে উড়ায় ঝান্ডা চারণ ফুকারি চলে চতুর দোলায় পণ্ডিত দোলে বিজয় মাল্য গলে জয়নাদ তুলি অনুচর গুলি চলে তার পাছে পাছে ভয়ে সবে পুঁথিপত্র গোটায় কেহ না আগায় কাছে রূপ সনাতন রহেন দুজন সাধন ভজন রত কে আসে কে যায় ব্রজে তার খোঁজ রাখে না অত শত পাণ্ডিত্যের খ্যাতি তাহাদের রুটি আছে সারা দেশে বিচার মল্ল তাই শুনে আজ অভিযান করে শেষে দুই ভাই ব্রজে প্রেমাবেশে মজি বিভোর আছেন সুখে যুদ্ধং দেহি হাঁকিয়া দাঁড়ালো সে তাদের সম্মুখে পরমাগ্রহে মৃদু হাসি দোহে বসাইয়া সমাদরে বিজয় পত্রী লিখিয়া দিলেন জয় ভিখারীর করে বিজয় গর্বে তুর্য বাজায় পণ্ডিত যায় ফিরে সূর্য তখন মাথার উপরে উঠিতেছে ধীরে ধীরে পথের জনতা ভয়ে বিস্ময়ে দুধারে দাঁড়ায় সরি সিক্ত বসনে সৃজিত তখন ফিরিছেন স্নান করি সম্মুখে এসে দাঁড়ালেন জীব শুনিয়া আস্ফলন বিনা বিচারেই হার মেনেছেন রূপ আর সনাতন শুনি শ্রীজীবের ধৈর্য টলিল বলিলেন পণ্ডিত এসো আমি দিব দম্ভের তব প্রতিফল সমুচিত যাঁদের কুঞ্জে তুমি দিগ্গজ করেছিলে অভিযান তাঁদের আমি তো চরণাশ্রিত শিষ্য সন্তান পেয়েছি তাঁদের জ্ঞান সাগরের শুধু এক অঞ্জলি মরে জিনে তবে জয় গৌরবে ব্রজ থেকে যাবে চলি তরুণ কণ্ঠে শুনি অকুণ্ঠ রণে আহ্বান বাণী অট্টহাস্য হাসিয়া উঠিল পণ্ডিত অভিমানী বলিল মূর্খ কেশরী কি কভু ক্ষুদ্র শশকে বধে পারাবার পার হয়ে এসে শেষে ডুব্ব কি গোষ্পদে বাহক বৃন্দে বলিল সে চল কেন রয়ে গেলি থেমে জীব বলিলেন তিষ্ঠ কেশরী দোলা হতে এসো নেমে তর্ক বাঁধিল যমুনার তীরে দলে দলে শেথা আসি দুই মল্লেরে দাঁড়াইল ঘিরে কুতূহলী পুরবাসী হানিতে লাগিল পণ্ডিতে যত শানিত প্রশ্নবান হেলায় সেসব করিলেন জীব খণ্ডিত খান খান দুই দণ্ডেই হল দণ্ডিত পণ্ডিত দাম্ভিক শুনিতে পাইল জনতায় শুধু ধ্বনিতেছে ধিক ধিক অবনত শিরে বিতণ্ডা বীর পাণ্ডুর মুখে ধীরে ধ্বজা গুটাইয়া সোজা পলাইল মথুরার দিকে ফিরে ব্রজবাসীগণ শুভ সংবাদ ভাবি পুলকিত মনে জানালো এ কথা বিজয় বারতা রূপার সনাতনে সিক্ত বসন শুকায়েছে গায় তৃতীয় প্রহর বেলা আরো দেরি হলো ফিরিতে জীবের ঠেলি জনতার মেলা কুঞ্জে তখন গ্রহণ করেনি কেহই অন্ন জল বলিলেন রূপ জীব পিছে তব এত কেন কোলাহল শুচি হয়ে আজ আসো নাই তুমি স্নান করি যমুনায় যশ প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা মেখে এলে সারা গায়ে মুখ দর্শন করিব না তব বৃথা তোমা পালিলাম রাজসভা তব সুযোগ্য ঠাঁই নহে এই ব্রজধাম চরণে পড়িয়া শ্রীজীব তখন কতই করিলেন অনুনয় রূপের হৃদয় গলিল না তাই কোপের হল না ক্ষয় শ্রীজীব তখন যমুনার তীরে তমাল তরুর তল আশ্রয় করি রহিলেন পড়ি তেজিয়া অন্ন জল সকল সময় চোখে ধারা বয় ফুলে ফুলে ওঠে বুক শ্রীহরির নাম জপে অবিরাম বসনে ঢাকিয়া মুখ শ্রীজীবের দশা দেখে সনাতন মর্মে পেলেন ব্যথা করিল কাতর তাঁর অন্তর শ্রীজীবের কাতরতা বিরূপ শ্রীরূপে কহিলেন চুপে
শ্রীজীবে ত্যাজিলে কেন? বৈষ্ণব গুরু হয়ে তব কেন বিকৃত বুদ্ধি হেন? গুরু মর্যাদা রক্ষা করাই ছিল তার মনে সাধ, আমি তো দেখি না এর বেশি কিছু গুরুতর অপরাধ। রূপ কহিলেন, বুঝাবার ভাই আছে কিছু প্রয়োজন, হয়ে বৈষ্ণব জ্ঞানের গর্ব করেনি সে বর্জন। তরু হতে যেবা হয় সহিষ্ণু, তৃণ হতে দীনতর সেই বৈষ্ণব, জয় গৌরব ভাবে না সে কভু বড়। গুরু মর্যাদা হায় অদৃষ্ট, গুরুরেও সে না চিনে, এত উপদেশে হলো হায় শেষে এ শিক্ষা এতদিনে। শুনি সনাতন মৃদু হেসে কন, বর্জিতে অভিমান পারে নাই জীব, এখনো বালক আমাদেরই সন্তান। তুমি তার তাত, তুমি গুরু ভ্রাত, পারিলে না আজও হায় বৈষ্ণব হয়ে রোষ বর্জিতে, দোষ কিছু নাই তাই। সেই অছিলায় ত্যাজিব তোমায়, দীনতার অভিমান তাও অভিমান, বৈষ্ণব মনে তাও পাবে কেন স্থান? সেই অভিমান থাকে যদি মনে বৈষ্ণব, বৈষ্ণব মোরা নই, জীবে দয়া তব পরম ধর্ম, জীবে দয়া তব কই? নিমায়ের দান বিনয় দৈন্য, নিতায়ের দান ক্ষমা, দৈন্যই হন যদি নারায়ণ, ক্ষমা যে তাঁহার রমা। এ কথা শুনিয়া চমকি উঠিয়া রূপ কহিলেন, কাঁদি কি কথা শোনালে? হায় তার চেয়ে আমি তো অপরাধী, বৈষ্ণব হয়ে ক্ষমা করিতে তো পারিনি সুসন্তানে, না বুঝে অশনি হেনেছি জীবের কুসুম কোমল প্রাণে। যাও যাও ভাই এক্ষুনি গিয়ে ডেকে নিয়ে এসো তারে, না জানি কত না পায় সে যাতনায় মূঢ়ের অবিচারে। সনাতন সাথে শ্রীজীব এলেন কঙ্কাল সার দেহ, অরুণ নয়ন ছিন্ন বসন চিনিতে পারে না কেহ। জীবে বুকে ধরি কাঁদিলেন রূপ অবুজ শিশুর মতো, বারবার তার ললাট চুমিয়া জুড়ায়ে দিলেন ক্ষত। চারি চক্ষুর ধারায় তিতিল বৃন্দাবনের রজ, শুচি হলো তাই দিগ্বিজয়ীর পরশে অশুচি ব্রজ। নমস্কার বন্ধুরা, পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদের আন্তরিক।